আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে রেট হচ্ছে 7 এপ্রিল 2023 সাল, রমজান মাস। আজকে বাইক হাটে কী কী বাইক উঠেছে, কোন রেঞ্জের বাইক আছে এই ভিডিওতে দেখাবো। আর বাইক হাটের লোকেশনটা একটু বলে দিই, মিরপুর 13 BRTA ঠিক পিছন সাইডে এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এছাড়া এদের শোরুম আছে, সেখান থেকেও চাইলে আপনার বাইক ক্রয় বিক্রয় করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। আমরা ফার্স্টে যে বাইকটা দেখতে পাচ্ছি 4B বাইক। এটি 21 মডেল, অন টেস্ট অবস্থায় আছে। কিলোমিটার 3323, মাইলেজ 40 পাবেন। দাম চলছে 1,90,000 টাকা। ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, মাইলেজ 40 পাবেন। দাম চলছে 1,90,000 টাকা। এই রেড কালার 4B গাড়িটি। অবশ্যই দামগুলো ফিক্স না, আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করতে পারবেন। আর ইউজ অনুযায়ী কন্ডিশনগুলো ফ্রেশ পাবেন আপনারা। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি। জিক্সার বাইকটি 21 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। কিলোমিটার মাত্র 2800 প্লাস, মাইলেজ 70 পাবেন। দাম চাওয়া হচ্ছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে 155 সিসি। আমরা এর পাশে আরও একটি 4B দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার। এটি 21 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। কিলোমিটার 5500 প্লাস, মাইলেজ 40 পাবেন। 160 সিসির গাড়ি। দাম চাচ্ছে 1,93,000 টাকা। 1,93,000 টাকা ব্ল্যাক কালার এই 4B গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা ম্যাট কালার একটি জিক্সার SF দেখতে পাচ্ছি। 21 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। কিলোমিটার মাত্র 2200 প্লাস, মাইলেজ 45 প্লাস। দাম চাওয়া হচ্ছে 3,16,000 টাকা। 3,16,000 টাকা এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও একটি ব্লু কালার জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার SF ব্লু কালার। 21 মডেল, 22 রেজিস্ট্রেশন। কিলোমিটার 6320, মাইলেজ 40 পাবেন। 155 সিসির গাড়ি। দাম চাওয়া হচ্ছে 2,87,000 টাকা। 2,87,000 টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা একটা ফ্রেজার দেখতে পাচ্ছি, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন। কিলোমিটার 14,000 প্লাস, মাইলেজ 40 পাবেন। ট্যাক্স ভ্যালিড 2 ইয়ার্স করা আছে। দাম চাওয়া হচ্ছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা ফ্রেজার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামগুলো ফিক্স না, আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করতে পারবেন। আর ইউজ অনুযায়ী কন্ডিশনগুলো ফ্রেশ পাবেন আপনারা এই হাটে গাড়িগুলো। 4B দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার, 21 মডেল, 22 রেজিস্ট্রেশন। কিলোমিটার দেওয়া আছে 6400, মাইলেজ 40 পাবেন। 160 সিসির গাড়ি। দাম চাচ্ছে 2 লক্ষ টাকা। মাত্র 2 লক্ষ টাকা 4B ব্ল্যাক কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িটির কন্ডিশনটা দেখাচ্ছি কী অবস্থায় আছে। এ হচ্ছে গাড়িটি, মাত্র 2 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। এর পাশে আমরা একটা FZS ভার্সন 2 দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি। 22 মডেল, 22 রেজিস্ট্রেশন। কিলোমিটার 3000 প্লাস, মাইলেজ 40 পাবেন। দাম চাওয়া হচ্ছে 2,22,000 টাকা। 2,22,000 টাকা FZS ভার্সন 2 এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে, ডাবল ডিক্সের গাড়ি এটি। গাড়িটির কন্ডিশনটা দেখেন কি অবস্থায় আছে। মোটামুটি ইউজ অনুযায়ী কন্ডিশনটা ফ্রেশ আছে। এর পাশে আমরা আরেকটি বাইক দেখতে পাচ্ছি, এটি FZS ভার্সন 2, 20 মডেল, 21 রেজিস্ট্রেশন। কিলোমিটার 11,000 প্লাস, মাইলেজ 45 পাবেন। দাম হচ্ছে 2,02,000 টাকা। 2,02,000 টাকা FZS ভার্সন 2 এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। গাড়িটির কন্ডিশনটা দেখাচ্ছি কী অবস্থায় আছে। এ হচ্ছে গাড়িটি। মোটামুটি ইউজ অনুযায়ী গাড়ির কন্ডিশনগুলো ফ্রেশ পাবেন। আমরা এই পাশে আরও একটি FZS ভার্সন 2 দেখতে পাচ্ছি, 21 মডেল, 22 রেজিস্ট্রেশন। কিলোমিটার 7500, মাইলেজ 40 পাবেন। দাম চলছে 2,16,000 টাকা। মাত্র 2,16,000 টাকা FZS ভার্সন 2 এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। দামগুলো অবশ্যই ফিক্স না। এর পাশে আরেকটি আমরা FZS ভার্সন 2 দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার, 22 মডেল, 22 রেজিস্ট্রেশন। কিলোমিটার 6000 প্লাস, মাইলেজ 40 পাবেন। দাম চলছে 2,25,000 টাকা। 2,25,000 টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িটি কী কন্ডিশনে আছে দেখাচ্ছি। 2,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই FZS ভার্সন 2 গাড়িটি। এর পাশে আমরা আরও একটি FZ ভার্সন 2 দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি। 19 মডেল, 20 রেজিস্ট্রেশন। কিলোমিটার 12,428, মাইলেজ 40 পাবেন। দাম চাচ্ছে 1,98,000 টাকা। 1,98,000 টাকা FZS ভার্সন 2 এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আজকে অনেকগুলো FZS ভার্সন 2 দেখলাম। আমরা এই পাশে আরও একটি বাইক দেখতে পাচ্ছি, রেড কালার যে গাড়িটা, ডিসকভার, 22 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। কিলোমিটার দেওয়া আছে 2500 প্লাস, মাইলেজ 55। দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা।
এই ডিসকভার গাড়িটি। এর পাশে আমরা রেড কালার একটি হিরো হাং দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, 21 মডেল, 22 রেজিস্ট্রেশন, কিলোমিটার 7500, মাইলেজ 40 পাবেন, দাম হচ্ছে 1,65,000 টাকা। এর পাশে একটা প্লাটিনা দেখতে পাচ্ছি, বাজাজ প্লাটিনা, এটি 21 মডেল, 21 রেজিস্ট্রেশন, কিলোমিটার 3000 প্লাস, মাইলেজ 60 পাবেন, দাম হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা গাড়িটি দাম চাওয়া হচ্ছে এই প্লাটিনা গাড়িটি। অবশ্যই দামগুলো ফিক্স না। আমরা এই পাশে হুন্ডা ট্রিগার দেখতে পাচ্ছি, 15 মডেল, 16 রেজিস্ট্রেশন, কিলোমিটার 17,000 প্লাস, মাইলেজ 35 প্লাস, মাত্র ট্যাক্স ভ্যালি 10 ইয়ার্স করা আছে, দাম হচ্ছে 1,15,000 টাকা। এর পাশে আমরা একটা হুন্ডা হর্নেট দেখতে পাচ্ছি, এটি 20 মডেল, 20 রেজিস্ট্রেশন, কিলোমিটার 8,000 প্লাস, মাইলেজ 45 পাবেন, দাম হচ্ছে 1,65,000 টাকা। 1,65,000 টাকার দাম চাওয়া হচ্ছে হর্নেট বাইকটি। এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, 20 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার 6,430, মাইলেজ 40 পাবেন, দাম চাচ্ছে 2,34,000 টাকা। 2,34,000 টাকা জিক্সার এসএফ ডাবল ডিক্সের গাড়িটি দাম চাওয়া হচ্ছে। আর অবশ্যই দামগুলো ফিক্স না, আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন। হাটটি শুধুমাত্র শুক্রবার বসে থাকে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে যোগাযোগ করতে পারবেন বাইক হাটের সাথে। আর গাড়িটির কন্ডিশনটা দেখাচ্ছি কী অবস্থায় আছে। এর পাশে আমরা ইয়ামা এফজেড ভার্সন 3 দেখতে পাচ্ছি, 19 মডেল, 20 রেজিস্ট্রেশন, কিলোমিটার দেওয়া আছে 7,120, মাইলেজ 45 পাবেন, দাম চাচ্ছে 2,09,000 টাকা। 2,09,000 টাকা এফজেড ভার্সন 3 এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। এর পাশে একটা পালসার দেখতে পাচ্ছি আমরা, পালসারটি 21 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার দেওয়া আছে 2,230, মাইলেজ 35 পাবেন, দাম চাচ্ছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন, দামগুলো অবশ্যই ফিক্স না। এর পাশে আমরা হিরো হাং দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, এটি 17 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার দেওয়া আছে 12,430, মাইলেজ 40 পাবেন, দাম চাচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা হিরো হাং ডাবল ডিক্স এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, মাইলেজ 40 পাবেন। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, জিক্সার ডাবল ডিক্সের গাড়ি, 19 মডেল, 22 রেজিস্ট্রেশন, কিলোমিটার 9,230, মাইলেজ 40 পাবেন, দাম হচ্ছে 1,82,000 টাকা। 1,82,000 টাকা জিক্সার ডাবল ডিক্স এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামগুলো ফিক্স না, আবারও বলছি, আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন। আমরা একটা আরটিআর দেখতে পাচ্ছি ব্লু কালার, এটি 19 মডেল, 19 রেজিস্ট্রেশন, কিলোমিটার 6,440, মাইলেজ 40 পাবেন, ট্যাক্স ভ্যালি 2 ইয়ার্স করা আছে, দাম হচ্ছে 1,22,000 টাকা। 1,22,000 টাকা আরটিআর এই ব্লু কালারের গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন, গাড়িগুলো ইউজ অনুযায়ী কন্ডিশনগুলো ফ্রেশ পাবেন। আমরা একটা ডিসকভার দেখতে পাচ্ছি, এটি 125 সিসির গাড়ি, 22 মডেল, 22 রেজিস্ট্রেশন, কিলোমিটার দেওয়া আছে মাত্র 1,666, মাইলেজ 50 পাবেন, দাম হচ্ছে 1,38,000 টাকা। 1,38,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, বাজাজ V15, 17 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার 18,220, দাম হচ্ছে মাত্র 82,000 টাকা। মাত্র 82,000 টাকা বাজাজ V15 এই গাড়িটি খুবই রেয়ার বলা যায়, গাড়িটি খুব কম দেখা যায়, দেখতে পারেন গাড়িটি। আমরা এই পাশে পালসার দেখতে পাচ্ছি, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, কিলোমিটার 21,000 প্লাস, মাইলেজ 35 পাবেন, দাম হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা এই পালসার এই গাড়িটির দাম হচ্ছে। এর পাশে আরও একটি বাইক দেখতে পাচ্ছি আমরা, ইয়ামা এফজেড ভার্সন 3, 21 মডেল, 21 রেজিস্ট্রেশন, কিলোমিটার 15,000 প্লাস, দাম হচ্ছে 2,10,000 টাকা। 2,10,000 টাকা ইয়ামা এফজেড ভার্সন 3 এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটি। এর পাশে আমরা একটি 4B দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, 20 মডেল, 22 রেজিস্ট্রেশন, কিলোমিটার 11,000, ট্যাক্স ভ্যালি 2 ইয়ার্স করা আছে, দাম হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এই 4B ব্ল্যাক কালার এই গাড়িটি কন্ডিশনটা দেখে নেবেন, এসে দেখে বুঝে বার্গেনিং করে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর এখানে বাইক ক্রয় করতে পারবেন। আপনার চাইলে পুরাতন বাইকটি এখানে বিক্রয় করতে পারবেন যদি পেপার অল ওকে থাকে। এর পাশে আমরা 4B দেখতে পাচ্ছি, রেড কালার, 21 মডেল, 22 রেজিস্ট্রেশন, কিলোমিটার 8,000 প্লাস, মাইলেজ 40 পাবেন, দাম হচ্ছে 1,60,000 টাকা। এই বাইকটি 4B বাইকটির দাম হচ্ছে 1,60,000 টাকা, মাইলেজ 40 পাবেন, 160 সিসির এই গাড়িটি।
এর পাশে আমরা ইয়ামাহা এফজেড এর ভার্সন 2 দেখতে পাচ্ছি। 18 মডেল 19 এর স্টেশন, কিলোমিটার 15,700, মাইলেজ 40 পাবেন। দাম চাচ্ছে 1,90,000 টাকা। 1,90,000 টাকা দাম চাওয়া হচ্ছে ইয়ামাহা এফজেড এস ভার্সন 2। আজকে হাটে অনেকগুলো ইয়ামাহা এফজেড এস ভার্সন 2 ছিল, তার জন্যই দেখাতে পেরেছি। আমরা এই পাশে আরেকটি ইয়ামাহা এফজেড ভার্সন 3 দেখতে পাচ্ছি। 19 মডেল 19 এর স্টেশন, কিলোমিটার 14,529, ট্যাক্স ভ্যালু 2 ইয়ার্স করা আছে। দাম চাচ্ছে 1,91,000 টাকা। 1,91,000 টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এখানে আমরা একটা এক্সব্রেড দেখতে পাচ্ছি ব্লু কালার, 22 মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার দেওয়া আছে 4,667, দাম চাচ্ছে 1,89,000 টাকা। মাইলেজ 50 পাবেন। অবশ্যই দামগুলো ফিক্স না, আর গাড়িটির কন্ডিশনটা দেখে বুঝে বার্গেনিং করতে পারবেন। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, ইয়ামাহা এফজেড এস ভার্সন 2, 18 মডেল 19 এর স্টেশন, কিলোমিটার 15,500 প্লাস, দাম চাচ্ছে 1,64,000 টাকা। 1,64,000 টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িটি কন্ডিশনটা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন, কন্ডিশন অনুযায়ী দাম। এর পাশে একটি পালসার দেখতে পাচ্ছি, 21 মডেল 22 এর স্টেশন, কিলোমিটার 4,700, দাম চাচ্ছে 1,88,000 টাকা। 1,88,000 টাকা এই পালসার গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে যে বাইকটা দেখতে পাচ্ছি আমরা, ইয়ামাহা এফজেড এস ভার্সন 3, 21 মডেল 22 এর স্টেশন, দাম চাচ্ছে 2,44,000 টাকা। 2,44,000 টাকা এই বাইকটির দাম চাওয়া হচ্ছে। আর ভিডিও ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক দেখে থাকলে ফেসবুক পেজটি ফলোতে সাথে আমার সকলে ধন্যবাদ।